আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গেমিং পিসি তৈরির পার্ট 1-এ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম স্বল্প বাজেটে হাই কনফিগারের গেমিং পিসি তৈরি করতে কি কি হার্ডওয়্যার লাগে। আজ আমি সেই গেমিং পিসিটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা নিজেরাই এই গেমিং পিসিটি বানিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি এখানে গোল্ডেন ফিল্ডের 6022B গেমিং ক্যাসিংটি নিয়েছি। প্রথমে আমি গেমিং ক্যাসিংয়ের সাইড কাভারের স্ক্রুগুলো খুলে সাইড কাভারটি খুলে ফেলব। এখন ক্যাসিংয়ের ভিতরে থাকা পাওয়ার কেবল ও মাদারবোর্ড স্পিকারটি রেখে দিব। এখন ক্যাসিংয়ে যে কেবলগুলো রয়েছে সেগুলো কি কি কেবল তা বলে দিচ্ছি আপনাদেরকে। এটি হলো ক্যাসিংয়ের সামনের USB 3 পোর্টের কেবল, আর এই কেবলটি হলো মাদারবোর্ডের পাওয়ার রিস্টার্ট, হার্ড ডিস্ক পাওয়ার, হার্ড ডিস্ক লিডের কেবল। এই কেবল দুইটি হলো USB 2 এবং অন্যটি হলো HD অডিও কেবল। এগুলো ক্যাসিংয়ের সামনের দিকে থাকে। মাদারবোর্ডটি নিয়েছি ASUS Prime B365MA 1151 সকেট DDR4 মাদারবোর্ড। এটি এখন আমি আনবক্সিং করছি। মাদারবোর্ড বক্সের মধ্যে রয়েছে দুইটি SATA কেবল, এবং একটি মাদারবোর্ড প্যানেল, রয়েছে ইউজার গাইড। মাদারবোর্ড DVD ড্রাইভার। এখন আমি যে প্রসেসরটি নিয়েছি এটি হলো ইন্টেল Core i5 9400 2.90 GHz 9 জেনারেশনের প্রসেসর। এটি এখন আমি আনবক্সিং করছি। প্রসেসর বক্সের ভিতরে রয়েছে ইউজার গাইড। ইউজার গাইডে যে CPU স্টিকারটি রয়েছে সেটি আপনি ক্যাসিংয়ের সামনের দিকে লাগাতে পারবেন। এটি হচ্ছে প্রসেসর। এটি i5 9 জেনারেশনের প্রসেসর। প্রসেসর বক্সে রয়েছে প্রসেসর কুলিং ফ্যান। কুলিং ফ্যানের থার্মাল পেস্ট লাগানো রয়েছে। এক্সট্রা করে আপনাকে কোনো থার্মাল পেস্ট লাগাতে হবে না। ভিউয়ার্স, এখন আমি এই প্রসেসরটি মাদারবোর্ডের সাথে সেট আপ করব। প্রসেসরটি প্লাস্টিক বক্স থেকে সাবধানের সাথে বের করে হাতে নিতে হবে। এরপর সতর্কতার সাথে সকেটের লকটি খুলতে হবে। এরপর দেখুন প্রসেসরের এক কোণায় সোনালী রঙের ত্রিভুজের চিহ্ন রয়েছে এবং সকেটের এক কোণায়ও ত্রিভুজের চিহ্ন রয়েছে, এবং প্রসেসরের
দুই পাশে যে সামান্য কাটা রয়েছে এবং কাটার সাথে সকেটের কাটা মিলিয়ে সাবধানের সাথে কোনো প্রেসার ছাড়াই প্রসেসর সকেটের মধ্যে বসিয়ে দিবেন। এরপর হালকা প্রেসার দিয়ে সকেটের লকটি লাগিয়ে দিবেন। এখন প্রসেসরের কুলিং ফ্যানটি সাবধানের সাথে এর লকগুলো লাগিয়ে দিবেন এবং কুলিং ফ্যানের পাওয়ারটিও লাগিয়ে দিবেন। ভিউয়ার্স, এটি হলো DDR4 8GB র্যাম। এটি মাদারবোর্ডে সাবধানের সাথে অর্থাৎ র্যামে যে কাটা রয়েছে এবং র্যাম স্লটে যে কাটা রয়েছে তার সাথে মিলিয়ে হালকা প্রেসার দিয়ে লাগাবেন। র্যাম স্লটের লকগুলো এভাবে লাগিয়ে দিবেন। এখন মাদারবোর্ডের প্যানেলটি ক্যাসিংয়ের ব্যাক সাইডে লাগিয়ে দিবেন। এভাবে প্রেসার দিয়ে লাগিয়ে দিবেন। স্ট্যান্ড অন স্ক্রুর উপর আস্তে করে মাদারবোর্ডটি রাখুন। যেখানে স্ট্যান্ড অন স্ক্রু প্রয়োজন হয় সেই স্ক্রুগুলো লাগিয়ে ফেলুন। তারপর আস্তে করে মাদারবোর্ডটি পেছনের প্যানেলের সাথে লাগিয়ে স্ক্রু দিয়ে মাদারবোর্ডটি ক্যাসিংয়ের সাথে লাগিয়ে ফেলুন। এবার আমি যে গেমিং পাওয়ার সাপ্লাইটি নিয়েছি সেটি হলো গিগাওয়াইটসের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটি এখন আনবক্সিং করছি। ভিউয়ার্স, একটি গেমিং পিসির জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিকভাবে ক্যাবেলিং করা। ক্যাসিংয়ের ভিতরে যেন ক্যাবেলগুলো এলোমেলো না থাকে। ক্যাসিংয়ের ভিতরে ক্যাবেলগুলো বাইপাস করার জন্য যে ফুটোগুলো রয়েছে সেই ফুটোগুলো দিয়েই ক্যাবেলগুলো বাইপাস করতে হবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পাওয়ার সাপ্লাইয়ের ক্যাবেলগুলো বাইপাস করবেন যাতে ক্যাবেলগুলো গোছানো থাকে। এখন পাওয়ার সাপ্লাইটি স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছি।
এখন আমি কেবেলগুলো বাইপাস করার জন্য ক্যাসিংয়ের অপর পাশের কভারটি খুলে ফেললাম। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে কেবেলগুলো বাইপাস করছি। ভিউয়ার্স, এখানে আমি গেমিং পিসি তৈরি করার জন্য আসোস এর PH GTX 1650 4GB DDR6 গ্রাফিক কার্ডটি নিয়েছি। এখন এটি আমি আনবক্সিং করে মাদারবোর্ডে লাগিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, গ্রাফিক কার্ডটিতে রয়েছে DVI, HDMI, ইসাতা ডিসপ্লে পোর্ট। গ্রাফিক কার্ডটি মাদারবোর্ডের গ্রাফিক কার্ড স্লটে বসিয়ে স্লটের লকটি লাগিয়ে স্ক্রু দিয়ে ক্যাসিংয়ের সাথে লাগিয়ে দিতে হবে। এখন আমি গেমিং পিসিটিতে একটি PCI ট্রিপ লিঙ্ক ওয়াইফাই কার্ড লাগিয়ে নিচ্ছি। কার্ডটি PCI স্লটে বসিয়ে স্ক্রু দিয়ে ক্যাসিংয়ের সাথে লাগিয়ে দিচ্ছি। এখন আমি মাদারবোর্ড ও গ্রাফিক কার্ডের পাওয়ার কেবল লাগিয়ে দিচ্ছি।
এখন আমি ক্যাসিংয়ের একটি ডিভিডি রাইটার স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি 1 TB SATA হার্ড ডিস্ক নিয়েছি। এটি এখন আনবক্সিং করে ক্যাসিংয়ের হার্ড ডিস্ক র্যাকে লাগিয়ে দিচ্ছি। মাদারবোর্ডে লাগিয়ে দিচ্ছি USB 3 কেবল। এখন লাগিয়ে দিচ্ছি USB 2 ও HD অডিও কেবল। ভিউয়ার্স, এটি হলো মাদারবোর্ড স্পিকার। এখন এটি আমি মাদারবোর্ডে লাগিয়ে দিচ্ছি। এখন আমি SATA কেবলগুলো রিং আকারে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে অন্য কেবলের সাথে পেঁচিয়ে না যায়। এখন লাগিয়ে দিচ্ছি ক্যাসিংয়ের LED ফ্যানের পাওয়ার কেবল। লাগিয়ে দিচ্ছি হার্ড ডিস্ক ও ডিভিডি রাইটারের পাওয়ার কেবল ও SATA কেবল। ভিউয়ার্স, রিচেক করে নেবেন সকল পাওয়ার ও ডাটা কেবলগুলো সঠিকভাবে লাগানো হয়েছে কিনা। ভিউয়ার্স, দেখুন আমি এখানে কিভাবে কেবলগুলো গুছিয়েছি। পিসির ভিতরে তেমন কোনো এলোমেলো কেবল দেখা যাচ্ছে না। পিসিটি দেখতে কেবলবিহীন মনে হচ্ছে। সবগুলো কেবল আমি ক্যাসিংয়ের ব্যাক পার্টস দিয়ে বাইপাস করেছি। এখন ক্যাসিংয়ের ব্যাক পাশের কভারটি লাগিয়ে দিচ্ছি। এখন ক্যাসিংয়ের কভারটিও লাগিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সম্পূর্ণ গেমিং পিসিটি তৈরি হয়ে গেল। ভিউয়ার্স, এখন আমি গেমিং পিসিটিতে
পাওয়ার লাগিয়ে ওএস সেটআপ দিব। ভিউয়ার্স, এই পিসিটি তৈরি করতে আমার খরচ হয়েছিল 63,000 টাকা। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে তা জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।